রাত তখন গভীর, শহরের বাতিগুলো টিমটিম করছে, আর বাতাসে ঘুরে বেড়াচ্ছে অদৃশ্য আতঙ্কের ঘ্রাণ। কেউ জানে না কে কার পাশে হেঁটে যাচ্ছে। ছায়ার মতো ভেসে বেড়াচ্ছে কিছু নাম। নাম নয়, যেন অভিশাপ। সুব্রত বাইন ও মোল্লা মাসুদ। আলাপের এই পর্যন্ত হয়তো বর্তমানে একটু কাল্পনিক মনে হতে পারে, তবে একসময় এটাই ছিল বাস্তবতা। দীর্ঘ এক যুগেরও বেশি সময় পরে তারা ফিরে এসেছিল, তবে রাজপথে নয়, অস্ত্র, হুন্ডি আর রক্তাক্ত পরিকল্পনার ছায়া নিয়ে। ফিরে এসেছিল ছায়ার মতন অন্ধকারের কোণ থেকে। ঢাকার আন্ডারওয়ার্ল্ডে ফের প্রতিধ্বনিত হচ্ছিল সেই পুরনো নাম, সেভেন স্টার, আর তার গডফাদার সুব্রত বাইন। হাতির ঝিল, গুলশান, একসময় যেখানেই তাদের ছায়া পড়ত সেখানটাই ভেসে যেত রক্তে। একের পর এক খুন, জমি দখল, চাঁদাবাজি, শুটার বাহিনী। কে যেন অদৃশ্য সুতোয় নাচাচ্ছিল রাজধানীর অপরাধ পতঙ্গগুলোকে। আর সেই সুতো ছিঁড়তেই কুষ্টিয়ায় অভিযান চালায় সেনাবাহিনী। ধরা পড়ে সেই মৃতপুরীর জমেরা, সুব্রত ও মাসুদ। কিন্তু ধরা পড়ার পর বেরিয়ে এলো এমন তথ্য যা শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যায়। এই দুই সন্ত্রাসী শুধু খুন করেনি, করেছে দেশ ধ্বংসের ছক। টার্গেট কিলিং, রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের হত্যা পরিকল্পনা, ভারতের হুডির টাকা আর সেই টাকা দিয়ে অস্ত্র কিনে রাজধানীর উঠতি তরুণদের হাতে তুলে দেওয়া। তাদের অনেকেই ধনী ঘরের সন্তান, পুলিশ খাতায় যাদের নামও নেই। জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে উদ্দেশ্য ছিল একটাই, রাজনৈতিক অস্থিরতা তৈরি করে ক্ষমতার ভারসাম্যকে উল্টে দেওয়া। এক দল আরেক দলের নেতাকে খুন করেছে, এই গুজব ছড়িয়ে ফায়দা লুটবে তৃতীয় পক্ষ। এবং সেই তৃতীয় পক্ষের সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল বিদেশে থাকা কিছু পলাতক রাজনীতিবিদের। পাঠানো হতো টাকা, স্যাটেলাইট ফোনে চলত নির্দেশনা। 1997 সালে গঠিত সেভেন স্টার গ্যাং 2001 সালে সরকারের প্রকাশিত 23টি শীর্ষ সন্ত্রাসীর তালিকায় যার নাম 1 নম্বরে ছিল সেই সুব্রত বাইন, আর তার শিষ্য মোল্লা মাসুদ এখন আবারও পুলিশের হেফাজতে। তারা কথা বলেছে অস্ত্র কোথায় গেছে, কার হাতে তুলে দিয়েছে। ডিবির একাধিক টিম এখন সেই তালিকা ধরে নাম খুঁজছে, অস্ত্র খুঁজছে। রাজনীতির আড়ালে, ব্যবসার ছায়ায় আবার গড়ে উঠেছিল আরেক অপরাধ জগৎ। এটা কি শুধু দুই সন্ত্রাসীর গল্প, নাকি বড় কোনো রাজনৈতিক দাবার গুটি? কে জানে আজও সেই ছায়ারা আমাদের খুব কাছেই ঘুরে বেড়াচ্ছে কিনা। নাম নেই, পরিচয় নেই, কেবল চোখে পড়ে একটাই ভয়।